বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বলো মোড়ে, মুখ বুঝে তাই শৈশবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাই পাবে কবি ভবিষ্যতে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকালের বাণী, কই কবি দূষিছে সবাই, আমি শুধু গাই প্রভাতের ভৈরবি। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাশ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা, কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা। কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা গণ হাঁড়ি চাচা, যবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকিদারি নাড়ি কাছা। মৌলবী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতেয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও, আমপাড়া পড়া হাম্বাড়া পড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে। আনকরা যত নন ভাওলেন্ট নন কোর দল নন খুশি, ভাওলেন্সের ভাওলিন নাকি আমি বিপ্লবী মন্তুষি। এটা অহিংস বিপ্লবী ভাবে, নয় চরকার গান কেন গাবে। গোরা রাম ভাবে নাস্তিক আমি, পাতি রাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুগণ, এই তব বিদ্বেষী। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুযুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষে হৃৎপেশি, দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নির্দেশী। কি যে লিখি চাই মাথাও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু। হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি, হু ফিরেছে রাজার প্রহরী সদাই করে পিছু। বন্ধু তুমি তো দেখেছো আমার মনের মন্দিরে, হার কালি হলো শাসাতে নারিনু তবু পোড়া মন মন্দিরে। যত বারবাদি ছেড়েছে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল। তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে, হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে পেরে নিশান আধারে বঞ্চিরে। আমি বলি ওরে কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোসালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিলিস এবার তাও ফসকালে। ফুল নেতার হবিনে যে হায়, বক্তৃতা দিয়া কাঁদিতে সবাই, গুড়ায়ে লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা সেই তালে নিস্তর ফুটো ঘরটাও ছে, নয় পস্তা বিশেষ কালে। বোঝে না করছে চারণের বেশে, ফেরে দেশে দেশে গান গেয়ে, গান শুনেছে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে এবে পান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চোরে চুরি জারি, চাঁদা চাই তার ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে, মাতা কয় ওরে চুপ কর হতবাগা, স্বরাজ আসে যে দেখছে। খোদা তোর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, বেলা বয়ে যায় খায়নি কো বাচা, কচি পেটে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান তুমি আজিও আছো কি, কালি ও চুন কেন ওঠে না তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন। আমরা তো জানি স্বরা জানিতে পোড়া বার্তা কু এনে শিখাস, কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুদা নিজরেঙ্গা কারিয়া গ্রাস। এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুকারি সমাজ, মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। হেরিনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো
আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই রক্ত লেখা, বড় বড় কথা বড় বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে, অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে, পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে, মাথার ওপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো যারাকে রেখায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। নমস্কার।